আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রাহমাতুল্লাহ। লালন ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা। আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম লালন, লালন ডেইরি ফার্মের স্বত্বাধিকারী, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা। আজকে আপনার এখানে আসার পর সুন্দর সুন্দর কিছু বর্তমান বাচ্চা দেখছি ভাই। হ্যাঁ, আছে। আজকে হলো ইন্ডিয়ান পিরিয়ড ব্রিডের জার্সি আছে, যেগুলি একটা মুন্ডি অবশ্য। আজকে 3টা মুন্ডি, 2টা ফিজিয়ান আছে, খুবই সুপার ডুপার আর কি। এটা না দেখলে বুঝতে পারবেন না। আর আমার মনে হয় না যে আমি যে বানোয়াটি কথাবার্তা বলি করছি আর কি। একদম আনকমন। বিশেষ করে যে ইন্ডিয়ান জার্সিগুলি আমরা খোঁজ করি, সেইগুলি কিন্তু একদম টোটালি আনকমন একটা গরু এবং ডাবল বডি, খুবই পার্সেন্টের। দর্শকরা যে কিনবে না সে ঠকবে, কথায় খুব ভালো গরু। তো লালন ভাই, চলেন তাহলে আজকে যে বক্তা বাচ্চাগুলো দেখাবেন আমরা দর্শকদের পর্যায়ক্রমে দেখাই। চলেন দে। বন্ধুরা, শুরুতে দেখছেন আপনারা 1 নম্বর বক্তা। খাওয়া দাওয়া ঠিক আছে, চলুন আমরা বিস্তারিত জেনে নিই। লালন ভাই, 1 নম্বর এই বক্তাটা জাতমান বয়সটা। এটা একটা জার্সি মুন্ডি, ইন্ডিয়ান পিওর ব্রিডের। বাংলাদেশে কিন্তু এরকম গরু দেখা যায় না। এর গ্রোথ সম্পূর্ণ দেখেন, একটা ডাবল বডির গ্রোথ। আর সবচাইতে একটা বিষয় হলো যে এটা এত গ্রোথ সম্পন্ন যে এটা 12 মাসে হিটে চলে আসছে। জার্সি গরু এই দেখেন, লাল ধরছে, শ্যাপটা ফুলা। আমরা এবার দিব না, আগামীবার 22 দিনের মাথায় আবার আসবে, আশা করি দিয়ে দেবেন। এই দেখ, মলভাবে দেখা যাচ্ছে আর কি। ওলানটা দেখেন, এই দেখেন ওলানটা দেখেন, দেখেন কি খুব খুব বড় বড় ওলান এবং খুবই সাদনা। এই দেখ সাদনাটা কীরকম, চামড়া দেখেন কি এখনই। আর ভ্যানগুলি কি মোটা। আমি সবসময় বলি যে এর যে ভ্যানটা আছে, যে 30 লিটার যে দুধ হবে, এটা কিন্তু এই যে 3-4টা ভ্যান খুব মোটা মোটা। এই দেখেন অনেক মোটা মোটা, যেহেতু পশমে ডাবল বডির কারণে পশমে আবৃত হয়ে আছে, যার জন্য দেখা যাচ্ছে না। দেখলেই বোঝা যায় যে কোনটা দেশি কোনটা বাহিরের, এগুলো কিন্তু দেখলেই বোঝা যায়। আমার 3টা মুন্ডি আছে, তার মধ্যে একটা বীজ দেওয়া আছে। আচ্ছা, তাহলে এটা পরের বার হিটে আসলে বীজটা দেওয়া যাবে আর কি। হ্যাঁ, পরের বার না, জার্সি গরু তো যখন তখন দিলেও আর কি সমস্যা নেই। এবারও যদি কেউ নেয় দিয়ে দেওয়া যাবে আল্লাহর রহমতে। আচ্ছা, তো লালন ভাই, 1 নম্বরের বক্তার দামটা কেমন রাখছেন? এটার দাম রাখছি আমি 1,25,000 টাকা। তাহলে 1 নম্বর বক্তার দাম 1,25,000। হ্যাঁ, আজকে আমার কাছে 3টা আছে। 3টার দাম একটা যে কোনো একটা নিলে পরে ওই একই দাম পড়বে আর কি। 1,25,000-এর প্যাকেজ আছে 3টার। তারপরে দেখছেন 2 নম্বর বক্তা, এটার খাওয়া দাওয়া ঠিক আছে। লালন ভাই, 2 নম্বর এটা জাতমান বয়সটা। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু এটাও কিন্তু ইন্ডিয়ান মুন্ডি। কারণ আমাদের দেশের মুন্ডিগুলি একরকম, আর বাইরেরগুলি যেগুলি ইন্ডিয়ান মুন্ডি সেইগুলি কিন্তু দেখলেই বোঝা যায়। দেখেন এটার বডিটা কত লম্বা চড়া, হ্যাঁ অনেক লম্বা চড়া, এবং ঘোড়ার আকৃতির কাটিং কিন্তু। তো এই যে এই গরুগুলি লম্বাই হয়, বড় এবং উঁচাও হয়। এটাও রেডি টাইপের একটা বকনা, হয়তো যে কোনো সময় হিটে চলে আসবে প্রথমটার মতোই। প্রথমটা তো আমি ভাবছিলাম যে হয়তো এখনও 15 দিন 20 দিন দেরি হবে, কিন্তু আজকেই দেখতেছি আর কি। যাক, এটাও ওই রকমই সময় লাগবে, কখন যে চলে আসে আল্লাহ ভরসা, এখন ওটার লিয়ার কোনো নাই। এই দেখেন এই মুন্ডি গরু সবচাইতে একটা কল্যাণকর দিক হয়েছে যে দুধ তো আছেই, তারপরে কিন্তু খুব শান্ত স্বভাবের হয়। এর পেটের তল দিয়ে যদি যাতায়াত করে তাও কিন্তু কেউ কিছু বলেন। হ্যাঁ, আরে দেখেন না ঝোলটা কত, একদম নাভি পর্যন্ত কিন্তু অনেক লম্বা ঝোল আছে। সেই ক্ষেত্রে খুবই শান্তশিষ্ট এবং 4টা বার 4 জায়গায়, আল্লাহর রহমতে। উলান পালান ঠিক আছে। হ্যাঁ, দেখেন কত বড় উলান, আর খুবই গ্রোথের। আজকে 3টা মুন্ডি দেখাবো আর 2টা হলস্টাইন ফ্রিজিয়ান দেখাবো। যে নিবে তার খামার যদি করতে চায়, শখকরি নিলেও তার জন্য একটা আর কি খুবই মঙ্গলদায়ক হবে। তাহলে 2 নম্বরের বক্তাটার বয়সটা হবে ভাই? 2 নম্বর বয়সটা রেডি টাইপের, যখন তখন হিটে চলে আসবে। তবে এখন পর্যন্ত একটারও দাঁত হয়নি। দাঁতে সাধারণত 24 মাসে, এটা ফার্স্টেই আসবে আর কি, হয়তো 14 মাস এরকম বয়স হয়ে গেছে। তাহলে লালন ভাই, 2 নম্বরের বক্তাটার দামটা কেমন? এটার দামও 1,25,000 টাকা। আজকে 3টে মুন্ডি দেখাবো। 3টা মুন্ডির যে কোনো মানে 3টা একসঙ্গে নিলে একটা দাম নির্ধারণ করে দেবো হালকা পাতলা। আচ্ছা, তাহলে 2 নম্বরের বক্তাটার দামও 1,25,000। হ্যাঁ, 2 নম্বরের দামও 1,25,000 টাকা। বন্ধুরা, তারপরে দেখছেন এটা 3 নম্বর বকনা, এটার খাওয়া দাওয়া ঠিক আছে। লালন ভাই, 3 নম্বর এটা জাতমান বয়সটা বেশি। এটা একটা মুন্ডি, এটা কিন্তু বীজ দেওয়া আছে গত 23/8।
22 না 23, যাই হোক 22 না 23/8/2023, অর্থাৎ আজকে হলো সম্ভবত 10 তারিখ না 15 তারিখ আছে, তাহলে 15 আর 9 24 8, তাহলে 8 দিন 22 দিন হচ্ছে আর কি। আচ্ছা, তাহলে 22 দিন হচ্ছে বীজ দেওয়া। হ্যাঁ 22 দিন হচ্ছে বীজ দেওয়া এটারে। আল্লাহ রহমতে 22 দিনেই আসে, 21-22 দিনে আসে, হেঁটে আসে। আজ পর্যন্ত আমার দেখা যায় নাই, যেহেতু দেখা যায় নাই সেহেতু এইসব জাতগুলি এখনও দাঁতে নাই, সেই ক্ষেত্রে এগুলি কনসেপ্ট নিয়ে কিন্তু কোনো ঝামেলা নাই আল্লাহ রহমতে। এই দেখেন ওলানটা দেখেন, খুবই স্বাদ না হয় এটা। এই যে একটা মন্ডি গরুর একটাই গুণ, খুবই শান্ত হয়। অনেকটা আছে বাংলাদেশের কিন্তু, আচ্ছা একটু ওলানটা একটু বের করেন। হ্যাঁ বাংলাদেশের কিন্তু আপনার হলো ওলান পালান ঠিক আছে, চঞ্চল হয়। বাংলাদেশের মন্ডিগুলি খুব চঞ্চলতা বোধ করে, কিন্তু ইন্ডিয়ানগুলি চঞ্চল নাই। এই জন্যে মাঝে মধ্যে আমার একটু আসলে পাইতে একটু বেগ পাইতে হয়, যে ইন্ডিয়ানগুলি পাওয়ার জন্য আমাকে একটু লং টাইম একটু অপেক্ষা করতে হয়। তো এই যে দেখা যাচ্ছে যে ঢোলটা দেখেন, ভ্যানটা দেখেন, হ্যাঁ এই দেখেন কি ভ্যান, আর মালাটা দেখেন কত উষার। লেজটা প্রায় কিন্তু হাঁটুর উপরেই, আর খুব দীর্ঘদেহী এবং উচ্চতায় অনেকটা লম্বা চড়া ভালো। হ্যাঁ লম্বা চড়া, যেহেতু এখনও যদি প্রেগনেন্ট হয়ে যায়, এখনও 1 বছর, তাতে এই গরুটা অনেক বড় মাপের একটা বড় মাপের গাভী হবে আল্লাহর রহমতে। তো নিঃসন্দেহ যা গরু নিচে আমার কাছে বহু দর্শক গরুর নিচে আজ পর্যন্ত ক্লেম আসে নাই যে খারাপ হয়েছে। আমি ওই ধরনের চিন্তাভাবনা করি, গরু বিক্রি করিনি। হয় একটা চ্যালেঞ্জ করি যে হয় 10,000 লাভ নেয় 5,000 লস, এরকম একটা প্রিপারেশন থাকার পরে কিন্তু আমি গরুটা সংগ্রহ করা হয়, তবে সবারই মঙ্গল হয়। এই হলো, এটাই লাখ লাখ শুকরিয়া। লালন ভাই 3 নম্বরে এটার দাম কেমন রাখছেন? এটার দামও 1,25,000 টাকা। আচ্ছা 3 নম্বর বছরের দামও 1,25,000 টাকা। বলতে পারলাম না, যেটা হলো যে সীমিত লাভে গরু বিক্রি করব আল্লাহর রহমতে, বেশি সেল, এই জন্য গরু কিন্তু থাকেও না। গত সকালেও রাখছি, গরু নাই আল্লাহর রহমতে, আবার নতুন গরু সংগ্রহ করছি। হ্যাঁ, তো এই 3টা যদি কেউ একসঙ্গে নেয় একটু স্যাক্রিফাইস করা হবে আর। লালন ভাই এই পাশে দেখছি এটা 4 নাম্বার। 4 নাম্বার এটা জাত নাম এটা রানী বাচ্চা, হলিস্টাইন ফ্রিজিয়ান মূলত, কিন্তু চামড়াগুলি কিন্তু খুবই অমায়িক। এবং দেখেন ঘাট থেকে খুব পাতলা আর খুব শান্ত স্বভাবের আর কি। ওলানটা দেখেন, দেখেন কত বড় ওলান ঝোলান নামছে। আমার কাছে আজকে ছোট 2টা আছে, ওলান পালান ঠিক আছে, এই দেখেন কত শান্ত, খুব শান্ত স্বভাবের। আমরা এই দিক দিয়ে খুব স্পেসটা বেশি। এটার বয়সটা কেমন হবে ভাই? এটার বয়স আনুমানিক 8 মাস 8.5 মাস হবে আর কি। খাওয়া দাওয়া ঠিক আছে দেখছেন? খুব খায়, খাওয়ার জন্য একদম মানে দড়ি ছিঁড়ে যেতে পারলে আর কি বাসে। যে গরু খায় সেই গরু সবসময় সুস্থ থাকে। ওরাও তো সুস্থ সবল গরু ছাড়া অনলাইনে প্রতিবেদনেই আমি আনি আর কি। তো খুব ভালো মানের গরু। তো লালন ভাই তাহলে 4 নাম্বার এটার দামটা কেমন? 4 নম্বর আর 5 নম্বর এই 2টা আমি একসঙ্গে বলবো, যে যার শখ নেবে 2টা পার্সেন্টের গরু খুব সীমিত দামে। তো বন্ধুরা দেখলেন এটা আপনারা 4 নম্বর বছর, আর আমরা পরবর্তী 5 নম্বর বছরে দেখি, তারপর 4 নম্বর আর 5 নম্বর দামটা একসঙ্গে জেনে নিই। বন্ধুরা তারপর এটা দেখছেন 5 নম্বর সুন্দর একটা বক্তা দেখছেন। লালন ভাই 5 নম্বর এটা জাতমান বয়সটা? এটা হলিস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু 4 আর 5 নম্বর এই 2টা বাচ্চা খুবই অমায়িক বাচ্চা। দেখেন আসলে বললে তো কিছুই না, যে বেশি বকবক করতেছে এই ধরনের রিয়াকশন আসে আর কি। তো সেক্ষেত্রে কিছুই বলবো না, এত যাতে মানে ভালো বাচ্চা আসলে হয় না, এটা আপনি নির্দ্বিধায় দেখেন। ওলান পালান ঠিক আছে, ছবির মতো আট করা, চশমা চোখে দেওয়ার মতো না, এক কথায় মাথাটা কত ছোট, কান ছোট। হ্যাঁ মানে হাস্যকর বিষয় হলো যে কিছু কিছু গরু আছে যে চায়ে থাকতে ইচ্ছা করে, মনে হয় যে একটু তাকায় থাকি দেখি যে এই গরুটা কী ধরনের। তো এটাও ব্যতিক্রম না। আজকে যদিও আমার 5টি গরুর মধ্যে কারোর সাথে কারো কম্পেয়ার করার কোনো সুযোগ নেই, তারপরে এক একজনের এক এক রকমের পছন্দ, একটাও নিতে পারবে আর কি। 5 নম্বর এটার বয়সটা কেমন হবে? এটার বয়স আনুমানিক 9 মাসের 8 মাস 9 মাসের মতন হবে আর কি, 8 থেকে 9 মাস। তা আমাদের মতো মানে মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত পরিবারের জন্য অনেকেই এখন ইতিমধ্যে টের পেয়ে গেছে যে গরু আসলে একটা সম্মুখের দিকে আগানোর একটা রাস্তা। কারণ এই গরু এমন একটা দিন, হয়তো আজকে একটা গরু নিজে ফেলায় রাখছে, সেখান থেকেই কিন্তু সে নিজেই বাড়ির পরিবারের উচ্ছিষ্ট খাবার খেয়েও কিন্তু তাদের জীবনযাপন চলছে এবং একসময় বড় হয়ে বেশ লাভবান হচ্ছে।
অনেকেই আছে। তো এখন বিশাল পর্যায়ে ফার্ম পর্যায়ে চলে গেছে, অনেক বড় বড় অ্যাগ্রো ফার্ম হিসাবে এখন প্রতিষ্ঠিত হচ্ছে দেশে সব জায়গায় কিন্তু অনেকভাবে এই গরু লালন পালন হচ্ছে। তো আমরাও সেই তাদের দিকে না, আমরা নিজেরাই উদ্যোগ নেব এই কাজের সঙ্গে জড়িত হওয়ার জন্য। এটা খুব ভালো একটা লাভজনক প্রতিষ্ঠান। বন্ধুরা দেখলেন এটা আপনারা 5 নম্বর বকনা। জি, আজকে এই 4 আর 5 নম্বর এই দুইটা বকনা একসঙ্গে যদি কেউ নেয় তাহলে আমি দাম রাখছি 25,000 টাকা, 1,25,000 টাকা। সিঙ্গেলে নিলে আলাদা। তো শুনলেন আপনারা 4 নম্বর আর এই 5 নম্বর এই দুইটা বকনা বাচ্চা একসঙ্গে নিলে দাম আসবে 1,25,000 টাকা। হ্যাঁ, 1,25,000 টাকা। দর্শকদের উদ্দেশ্য বলার আসলে অনেক কিছুই থাকে। তো যারা সাহসী আছে তারা কিন্তু অনলাইনে গরু কেনার ক্ষেত্রে টাকা ব্যাংকে পেমেন্ট করে দেয়। আমরা নিজ দায়িত্বে আল্লাহর রহমতে এবং অভিজ্ঞ ড্রাইভার দ্বারাই খুব স্লো মৌসুমে যাতে গাড়িগুলি চলাচল করে সেই ক্ষেত্র বিশেষে কিন্তু আমরা তাদের বাড়িতে নিজ দায়িত্বে গরু পৌঁছায় দিয়ে আসি। অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা টাকা কোনো খুবই বিশ্বাসের সহিত যখন হয়ে যায় তখন দেখা যাচ্ছে তার বাসা থেকে নিয়ে আসতে যায়। এই যে কম দেয় এই জিনিসগুলি যেন না করে। কারণ আমার মনে হয় যে যারা বাড়িতে নিয়ে যাওয়ার পরে টাকা দেবে এই ধরনের চিন্তা যারা করে তাদের মনে হয় গরু না কেনাই ভালো। কারণ আমরা সবসময় বলি একটা জিনিসই বলি যে আমাদের গরু কিনলে যতক্ষণ আপনাদের বাড়িতে না পৌঁছাবে ততক্ষণ পর্যন্ত এই টাকার দায়িত্ব কিন্তু আমাদেরই। অর্থাৎ আপনাদের রাস্তায় যদি আমাদের গরুটা হারায়ও যায়, কোনো ক্ষয়ক্ষতি হয়, সেই ক্ষেত্রে আপনাদের পুরো টাকা আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর যতক্ষণ পর্যন্ত না পৌঁছাচ্ছে ততক্ষণ পর্যন্ত দায়ভারটা আমাদের, এরপরে আর কোনো কথা থাকে না। এটা কিন্তু আমরা প্রতিবেদনে বিজ্ঞাপনে বলে দিই যে এই জিনিসগুলি আপনারা সবসময় ফলো রাখবেন। কারণ কি যে আপনারা টাকা কম দেন এটা আমাদের কাছে অতটা ভালো খারাপ মনে হয় না। তো একটা মানুষ গিয়েছে হয়তো 5 জনা হলো সমন্বয়ে 1-2 হাজার 5,000 টাকা কম দিচ্ছে, যাক 5,000 কম দিলেও লাভটা নাই চলে গেল। কিন্তু এই যে রাস্তায় আজকাল আসতেলাই কিন্তু একটা বড় আকারে ঝামেলা হচ্ছে টাকা আনার সময়। এই ঝামেলাগুলি আপনারা যারা গরু কিনবেন তারা যদি আমাদের মঙ্গল চান টাকা ব্যাংকে পেমেন্ট করে দেবেন, না হলে গরু কিনা বিরত থাকেন। আর যদি মনে করেন যে টাকা আনতে যেতে হবে বলেন ভাই, সেটা আমরা আমাদের সন্তুষ্টজনক মনে হলে আমরা যদি মনে করি এই এলাকার মধ্যে নিরাপদ আছে আমরা সেই এলাকার থেকে আমরা অন্তত গ্রহণ করবো আল্লাহর রহমতে। এছাড়া কিছু নাই, সবাই গরু কিনুন, দেশ এবং নিজের উন্নয়ন ঘটান, এটাই আমার সর্বোপরি কাম্য। আবারও বলি আরেকটা জিনিস যে বায়না করার আগে আপনারা 5 বার ভাবুন। বায়না করার পর কিন্তু ওই টাকাগুলি আমরা রিটার্ন দিই না, কারণ এটা আমাদের বিজনেস, এই ব্যবসার ক্ষতি হয়ে যায়। আপনাদের রিটার্ন দিলে আরেকজনা নিবে, পরেরবার আমাদের শত্রু তো সবাই তো ভালো মন্দ থাকে সবারই, তো সেই ক্ষেত্রে তারা আমাদের ডিস্টার্ব করবে আরেকজনের মাধ্যমে। অথবা আমরা কিন্তু বায়না ঘুরত দেবো না, আপনারা এই টাকা দেওয়ার সময় 5 বার ভাববেন।